সবই আমার ভাগ্য দিদি, সবই আমার ভাগ্য। যখন সব কিছু ছেড়ে দিয়ে মরতে বসেছিলাম তখন তুমি তো আমাকে বাঁচিয়েছিলে। আর এমনই কপাল দেখো, গৌতমদার বাড়িতেই এসে পড়লাম। যত দূরে থাকতে চেয়েছিলাম ততই তোমাদের কাছে এসে পড়লাম। না জবা, সবটা ভাগ্যের দোহাই দেয়া বোধ হয় ঠিক হবে না। যে মানুষটাকে আমি এত বিশ্বাস করতাম তার আমার মধ্যে তো কোনো আড়াল থাকার কথা নয়, কিন্তু সেটাই তো হলো। বলো, আজ আমি তার কাছে এতটাই দূরের যে এত বড় একটা সত্য আমার কাছে সে গোপন করে গেল। কি করে পারলো? কি করে? এটাই আমার জীবনের সবথেকে বড় ভুল লাগে, আমি তো স্বীকার করছি তোমার কাছে। তুমি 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 প্লিজ। একটু একটু করে রোজ আমাকে ভয় গ্রাস করেছে। আমি কতবার চেয়েছি তোমাকে সত্যি কথাটা বলতে, কিন্তু আমি পারিনি। কেন পারিনি জানো? কারণ এই পৃথিবীতে আমি একমাত্র তোমাকেই ভালোবাসি, একমাত্র তোমাকে। সেই জন্য তোমাকে হারানোর ভয়টাও সব থেকে বেশি। সেই জন্য আমি বলতে পারিনি তোমাকে। দিদি, এ কথাটা তুমি একবার বোঝো, গৌতম না তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, কাউকে না। একবার বোঝো দিদি, তুমি একমাত্র ভালোবাসা গৌতমদার। এ কথাটা আমি বারবার বুঝেছি, সবই ছিল আমার একতরফা। যেদিন আমি সব সত্যি জানলাম, চাইনি তোমাদের সংসারে তোমাদের দুজনের মাঝে থাকতে, চলে যেতেই চেয়েছিলাম। মাসি হঠাৎ এসে গিয়ে সব ভুল হয়ে গেল। কিছু একটা বলো, মুখ ফিরিয়ে থেকো না। দেখো, তুমি আমাকে যা প্রায়শ্চিত্ত করতে বলবে, যা শাস্তি দেবে, আমি মাথা পেতে মেনে নেব। আমাকে প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ রাই, কিন্তু মুখ ফিরিয়ে থেকো না রাই, প্লিজ। Oh, my God.